এখানে এনশিয়েন্ট ট্রাইবাল যারা ছিল, যারা এই মাফলং স্যাক্রেড ফরেস্টটাকে এখনও পুজো করতো, এবং অ্যাকচুয়ালি এই ফরেস্ট থেকে যে যা কিছু আনার চেষ্টা করেছে তারই কোনো না কোনো ব্যাড লাক কিছু না কিছু হ্যাপেন হয়েছে। তো তার জন্য আর কি এরা পুজো করে তারপরে এর মধ্যে যেত, এবং এই জঙ্গলের মান্যতা ছিল যে এই জঙ্গলের মধ্যে তারা মাফলং রাজা যারা ছিল তারা এখানে বলি দিত মোষ, সেই মোষের এখানে বলি দেওয়া হতো ফর দ্য গুড লাক।